নমস্কার, আমি সোনালী পাত্র। আজ আমরা আবার চলে এসেছি জয়গুরু সঙ্গীত শিক্ষা নিকেতনের স্বনামধন্য অধ্যক্ষ শ্রী শ্রদ্ধেয় বাজুগোপাল চট্টোপাধ্যায় মহাশয়ের কাছে। আজ আমরা ওনার কাছে জেনে নেব ওনার পারিবারিক সঙ্গীত চর্চা দু চার কথা। হ্যাঁ স্যার, বলুন আপনার পরিবারে প্রথম সঙ্গীত কে শুনে? দেখুন, এই যে হারমোনিয়ামটা সামনে রয়েছে, এই হারমোনিয়ামটা আমার দাদু শ্রদ্ধেয় ঈশ্বর রামপ্রসন্ন চট্টোপাধ্যায় মহাশয় গান করেছে। মানে 150 বছর হয়ে গেল এই হারমোনিয়ামটার বয়স, 150 বছর। তো আমার দিদিমা বিন্দুবাসিনী দেবী, তারপর আমার বাবা ঈশ্বর শ্রদ্ধেয় ঈশ্বর বংশীবদন চট্টোপাধ্যায়, মা কনকলতা দেবী, তারাও এই হারমোনিয়ামটা বাজিয়েছেন এবং খুব সঙ্গীত প্রেমী ছিলেন। তারপরে আমার দাদা শ্রদ্ধেয় ঈশ্বর শীতল কুমার চট্টোপাধ্যায়, মানে আমার প্রথম গুরুদেব গানের, তিনি এই হারমোনিয়ামে গান করেছেন। তার 3 মেয়ে 1 ছেলে, পম, সম, ঝুম, বাপন, তারাও এই হারমোনিয়াম চর্চা করেছে। তারপরে আমার 2 মেয়ে কুচুনমুন এবং আমার স্ত্রী সুচিত্রা চট্টোপাধ্যায়, তারাও এই হারমোনিয়ামে গান করেছে। এরপর আসছি আমরা 3 ভাইয়ের মধ্যে ছোট ভাই বিদ্যুৎ বিলাস চট্টোপাধ্যায়, যার নাম শম্ভু, তার 1 ছেলে 1 মেয়ে, বাবু এবং রানু দীর্ঘদিন আমার কাছে গান শিখেছে এবং খুবই ভালো গান করে। তো এই নিয়ে গেল আমার পারিবারিক, সবাই গানের মধ্যেই জড়িত আছে এবং সবাই গান চর্চার মধ্যেই আছে। দেখুন, মাস্টারমশাইয়ের 70 বছর বয়স পেরিয়ে গেল, এখনো ছাত্রছাত্রীদের ভিড় কমেনি। কেননা ছাত্রছাত্রীরা মাস্টারমশাইয়ের কৃতজ্ঞতা বোধ ও আন্তরিকতায় মাস্টারমশাইকে মুগ্ধ করেছে। তাই মাস্টারমশাই ছাত্রছাত্রীদের এখনো সঙ্গীত শিক্ষাদান করেই চলেছে। এই জয়গুরু সঙ্গীত শিক্ষা নিকেতন প্রতিষ্ঠানে ইতিপূর্বে অনেক তবলজি এসেছে, তারা সঙ্গত করেছে, দীর্ঘদিন সঙ্গত করেছে শ্রী মহাদেব চন্দ, শ্রী আশিস ব্যানার্জি, তারপরে রঞ্জিত কালিন্দী, শ্রী নেপাল সূত্রধর, সুনীত পাল, বর্তমানে শম্ভুনাথ বাগদি। যাক, আমি তাহলে এরপর আমার গুরুদেব শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের গান দিয়ে আজকে শুরু করছি, এবং শুরু করছি সেই 150 বছরের হারমোনিয়াম নিয়ে আজকে গান শোনাচ্ছি, আমার দাদুর আমলের হারমোনিয়াম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্मै শ্রী গুরবে নমঃ। জয় শ্রী স্বামী স্বরূপানন্দ দয়াল গুরু লভ প্রণাম। জয় শ্রী স্বামী স্বরূপানন্দ দয়াল গুরু লভ প্রণাম। আকাশে বাতাসে মুখরিত হোক তোমার অমৃত মধুর নাম। দয়াল গুরু লভ প্রণাম। জয় শ্রী স্বামী স্বরূপানন্দ দয়াল গুরু লভ প্রণাম।
তোমার মন্ত্র হৃদয়ের মাঝে থাকে যেন সদা সকল কাজে। তোমার মন্ত্র হৃদয়ের মাঝে থাকে যেন সদা সকল কাজে। প্রেমময় তুমি প্রেমের ঠাকুর, তুমি যে ভগবান। দয়াল গুরু লহ প্রণাম। জয় শ্রী স্বামী স্বরূপানন্দ, দয়াল গুরু লহ প্রণাম। হরি ওম হরি সংকীর্তনে মেতে উঠি যেন কাই মন প্রাণে। হরি ওম হরি সংকীর্তনে মেতে উঠি যেন কাই মন প্রাণে। শক্তি দাও হে প্রাণের ঠাকুর, জপিতে তোমার নাম। দয়াল গুরু লহ প্রণাম। জয় শ্রী স্বামী স্বরূপানন্দ, দয়াল গুরু লহ প্রণাম। আকাশে বাতাসে মুখরিত হোক তোমার অমৃত মধুর নাম। দয়াল গুরু লহ প্রণাম। জয় শ্রী স্বামী স্বরূপানন্দ, দয়াল গুরু লহ প্রণাম। দয়াল গুরু লহ প্রণাম। দয়াল গুরু লহ প্রণাম। এরপর আমি রক্তদান শিবিরের উদ্দেশ্যে গান করব। গানগুলি যেগুলি করছি সবই আমার কথা ও সুর, এবং গানগুলিতে তবলা সঙ্গত করছে শ্রী শম্ভুনাথ ওয়ার্দি। চলে যাই রক্তদান শিবির, চলে যাই রক্তদান শিবির। কৃষক শ্রমিক ধনী দরিদ্র কে আছো মহান, হও আগুয়ান, পরিচয় দাও বীর। রক্তদান শিবির, রক্তদান শিবির। চলে যাই রক্তদান শিবির। যে আছো যেখানে পথে প্রান্তরে হিন্দু মুসলমান, তোমাদের দেওয়া এক ফোঁটা দানে ফিরে পাবে মুমূর্ষু দেহে প্রাণ। যে আছো যেখানে পথে প্রান্তরে হিন্দু মুসলমান, তোমাদের দেওয়া এক ফোঁটা দানে ফিরে পাবে মুমূর্ষু দেহে প্রাণ। জাগবে আকাশ বইবে বাতাস, জাগবে আকাশ বইবে বাতাস, হও উন্নতশীল। রক্তদান শিবির, রক্তদান শিবির। চলে যাই রক্তদান শিবির। চলে যাই রক্তদান শিবির। রক্তদানে হবে না যেন শরীরের কোনো ক্ষতি, মানব জনম সফল হবে বলে এই কাজে ব্রতী। রক্তদানে হবে না যেন শরীরের কোনো ক্ষতি, মানব জনম সফল হবে বলে এই কাজে ব্রতী। আসবে সাম্য, আসবে মৈত্রী, চলবে মধুর গতি। জাগবে মানুষ, জাগবে দেশ, আসবে প্রগতি। আসবে সাম্য, আসবে মৈত্রী, চলবে মধুর গতি। জাগবে মানুষ, জাগবে দেশ, আসবে প্রগতি। মানুষের দেহ মানুষই বাঁচাবে, মানুষের দেহ মানুষই বাঁচাবে, আমির নয় তো ফকির।
রক্তদান শিবির, রক্তদান শিবির। চলে যায় রক্তদান শিবির, চলে যায় রক্তদান শিবির। কৃষক শ্রমিক ধনী দরিদ্র কে আছে মহান, হও আগুয়ান পরিচয় দাও বীর। রক্তদান শিবির, রক্তদান শিবির। চলে যায় রক্তদান শিবির, চলে যায় রক্তদান শিবির, চলে যায় রক্তদান শিবির। সত্যি আপনি যেভাবে গানটি লিখেছেন এবং সুর দিয়েছেন এবং গাইলেন, এতে মানুষের চেতনা আসতে বাধ্য। আপনাকে অনেক ধন্যবাদ স্যার। এরপর আমি শোনাচ্ছি বৃক্ষরোপণের একটি গান। একটি গাছ একটি প্রাণ, গাহি শপথের গান। সবার মনে আসবে খুশি, করবে জীবন দান। একটি গাছ একটি প্রাণ, গাহি শপথের গান। সবার মনে আনবে খুশি, করবে জীবন দান। গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান। একটি গাছ একটি প্রাণ, গাহি শপথের গান। আমাদের পরিকল্পনা আজ বৃক্ষরোপণ। ভেদাভেদ ভুলে একসাথে মোরা করব পণ। আমাদের পরিকল্পনা আজ বৃক্ষরোপণ। ভেদাভেদ ভুলে একসাথে মোরা করব পণ। ভরবে বাগান বাঁচবে এদেশ, ভরবে বাগান বাঁচবে এদেশ, ভরবে প্রাণ। গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান। একটি গাছ একটি প্রাণ, গাহি শপথের গান। নদী গিরিবন সকলে যে প্রভু তোমার দান। সকলে মিলে রক্ষা করব, বাঁচাবো দেশের মান। নদী গিরিবন সকলে যে প্রভু তোমার দান। সকলে মিলে রক্ষা করব, বাঁচাবো দেশের মান। তবেই তুমি রক্ষা করবে, তবেই তুমি রক্ষা করবে, করবে ত্রাণ। গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান। একটি গাছ একটি প্রাণ, গাহি শপথের গান। সবার মনে আনবে খুশি, করবে জীবন দান। গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান। গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান। আপনার এই সমস্ত গানগুলি জনজাগরণের গান। এই গানের মাধ্যমে আপনি মানুষকে অনেক কিছু দিয়ে যাচ্ছেন। এরপর সাক্ষরতার গান। আমাদের মূল মন্ত্র যে আজ নিরক্ষরতা দূরীকরণ। আমাদের মূল মন্ত্র যে আজ নিরক্ষরতা দূরীকরণ। শপথ নিয়েছি আমরা সকলে, করেছি আত্মসমর্পণ। নিরক্ষরতা দূরীকরণ। আমাদের মূল মন্ত্র যে আজ নিরক্ষরতা দূরীকরণ। বিশ্বের প্রতি ঘরে ঘরে আজ আমাদের অভিযান। আবার বৃদ্ধ বনিতার মাঝে সাক্ষরতা দান। বিশ্বের প্রতি ঘরে ঘরে আজ আমাদের অভিযান। আবার বৃদ্ধ বনিতার মাঝে সাক্ষরতা দান। কোটি মানুষের জ্ঞানের বিকাশে, কোটি মানুষের জ্ঞানের বিকাশে ভরবে উঠে মানব মন। নিরক্ষরতা দূরীকরণ। আমাদের মূল মন্ত্র যে আজ নিরক্ষরতা দূরীকরণ। নতুন সমাজ গড়ব আমরা, নতুন সমাজ গড়ব আমরা শিক্ষার বাতায়নে। পরনির্ভর থাকবে না কেউ বিশ্বের কোনোখানে।
সমাজ গড়ব আমরা শিক্ষার বাতায়নে, পরনির্ভর থাকবে না কেউ বিশ্বের কোনো কানে। জীবন যোগ্য এই যে আমাদের শাশ্বত অধিকার, নিরক্ষরকে স্বাক্ষর দান মোদের অঙ্গীকার। জীবন যোগ্য এই যে আমাদের শাশ্বত অধিকার, নিরক্ষরকে স্বাক্ষর দান মোদের অঙ্গীকার। বিশ্বকণ্ঠে আনবো মোরা, বিশ্বকণ্ঠে আনবো মোরা নতুন শিক্ষা পরিসর, নিরক্ষরতা দূরীকরণ। আমাদের মূল মন্ত্র যে আজ নিরক্ষরতা দূরীকরণ। শপথ নিয়েছি আমরা সকলে, করেছি আত্মসমর্পণ, নিরক্ষরতা দূরীকরণ। আমাদের মূল মন্ত্র যে আজ নিরক্ষরতা দূরীকরণ, নিরক্ষরতা দূরীকরণ, নিরক্ষরতা দূরীকরণ। দর্শক বন্ধু, আপনারা এতক্ষণ শুনলেন মাস্টারমশাইয়ের স্বরচিত জনকল্যাণমূলক গান। এরপর মাস্টারমশাইয়ের কাছে আমাদের একটা অনুরোধ, যে একটা লোকগীতি গান আপনি। সাগর কুলের নাইয়া আমি, সাগর কুলের নাইয়া আমি, নাও আমার ঘর। সারা জীবন বাহিলাম না, আপন হইলা মনরে, আপন হইলা। সাগর কোলের নাইয়া আমি, নাও আমার ঘর। সারা জীবন বাহিলাম না, আপন হইলা মনরে, আপন হইলা। জীবন নদীর ঘূর্ণি পাকে যতই ঘুরে ফিরি, উদাস আমার মনটা যে ভাই, পাই না কি যে করি। জীবন নদীর ঘূর্ণি পাকে যতই ঘুরে ফিরি, উদাস আমার মনটা যে ভাই, পাই না কি যে করি। কখনো দেখি অথই নদী, কখনো বাজ আমি, কখনো দেখি অথই নদী, কখনো বাজ। আপন হইলা মনরে, আপন হইলা। সাগর কোলে নাইয়া আমি, নাও আমার ঘর। সারা জীবন বাহিলাম না, আপন হইলা মনরে, আপন হইলা। দুদিনের জীবন রে ভাই, এই তো ভবের খেলা। নদীর বুকে দিন কেটে যায়, পুরে বেলা মনরে, পুরে বেলা। দুদিনের জীবন রে ভাই, এই তো ভবের খেলা। নদীর বুকে দিন কেটে যায়, পুরিল বেলা মনরে, পুরিল। পাঁচু গোপাল বলে জীবন দুঃখ সুখে গড়া, কারো কপাল ভালো আবার
কারো কপাল পোড়া মনে পাঁচু গোপাল বলে জীবন দুঃখ সুখে গড়া, কারো কপাল ভালো আবার কারো কপাল পোড়া। সব শোকে আজ পরম পিতার যুগল চরণ ধর, সব শোকে আজ পরম পিতা যুগল চরণ ধর। আপন হইলা পর মনরে আপন হইলা পর, সাগর কুলের নাইয়া আমি নাও আমার ঘর, সারা জীবন বাহিলা মেনা আপন হইলা পর মনরে আপন হইলা পর। সাগর কোলে নাইয়া আমি বাহ, গানটা অসম্ভব সুন্দর গাইলেন। প্রত্যেকটি গানই আপনার খুবই সুন্দর হয়েছে। এরপর দর্শক বন্ধুদের কাছে অনুরোধ জানাবো, প্রত্যেকেই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। মাস্টারমশাইয়ের মোবাইল নাম্বার ইতিপূর্বে ফেসবুক এবং ইউটিউবে পোস্ট করা হয়েছে, আবারও জানিয়ে দিচ্ছি 9474884064। ধন্যবাদ। আমার প্রিয় দর্শক বন্ধু, প্রত্যেককে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এতক্ষণ যে গানগুলি শোনালাম সবগুলি আমার লেখা। জানি না কেমন হয়েছে, আপনাদের ভালো লেগে থাকলে আমি নিজেকে অনেক অনেক ধন্য মনে করব। আপনাদের প্রত্যেককে যথাযোগ্য স্থানে জানাই আমার শ্রদ্ধা, প্রণাম, শুভেচ্ছা, অভিনন্দন, প্রীতি, ভালোবাসা। আপনারা সব ভালো থাকবেন। আজকের সঙ্গীত আসর এখানেই শেষ করলাম। নমস্কার।